আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম। আমি মাদ্রাসায় লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি আমি টাইগার মুরগির খামার করেছি। আমার আব্বু একজন সৌদি আরব প্রবাসী, আমার আব্বুর ইচ্ছায় আমি এই খামারটা করেছি। প্রথমে অল্প দিয়ে শুরু করি, এখন আমি বাণিজ্যিক আকারে এই টাইগার মুরগির খামারটা করেছি। আমার এখানে আছে ব্ল্যাক অস্ট্রেলপ, টাইগার মুরগি এবং মিশর ফার্মি, এই 3 জাতের মুরগি আমি লালন পালন করতেছি। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা চাইলেও খামার শুরু করতে পারেন এবং আমাদের মতো খামারিদের সাথে বা ডাক্তারদের সাথে পরামর্শ করে তারপর আপনারা অবশ্যই খামার